জীবন বৃক্ষের ঝরা পাতা শুকনো, জড়ো করি ম্যাচিস জ্বালায়। সেই ঝরা পাতাগুলোর অস্তিত্ব কোথায়? সবই জ্বলে পুড়ে ছাই, জ্বলে পুড়ে ছাই। অবসন্ন বিকেল, সন্ধি একা দুঃখ, কিছু অতীত সিগারেটে ধরে ধরায়। কয়েকটা টানেতেই ধোঁয়া হয়ে উড়ে যায়। শুধু পড়ে থাকে ছাই, পড়ে থাকে ছাই। পাশাপাশি বসে কৃত্রিম হাসি মুখ, ভেতরে চেয়ে দেখো মনের অসুখ। নানা দূরে সরে বসো, তুমিও কি সিগারেটে ঢুকে যেতে চাও? যেন হয়ে যাবে ছাই, হয়ে যাবে ছাই। সেই ছাইগুলো আমি নিজে জড়ো করেছি, সেই ছাই দিয়ে নিজের ছবি এঁকেছি। সেই ছাই আমি গোটা শরীরে মেখেছি। মূর্খ মানুষেরা আমাকে ছাই ভেবে ফেলো না, এটা অলংকার। মূর্খ মানুষেরা আমাকে ছদ্মবেশী ভেবো না, এটা আমি, আমি আরো বেশি আমি।